আপনি কি জানেন, যদি আপনি তাজা হলুদ এবং রসুন কুচি করে একটি কাচের জারে রাখেন, তার সাথে 3 টেবিল চামচ মধু এবং একটি কমলার রস মিশিয়ে নেন। এরপর প্রতিদিন সকালে এবং রাতে 1 চামচ করে এই সিরাপটি পান করেন। তবে এটি ফুসফুসে জমে থাকা কফ দূর করতে এবং দীর্ঘস্থায়ী কাশি কমাতে জাদুর মতো কাজ করবে। এটি আপনাকে আরও সহজে এবং স্বচ্ছভাবে শ্বাস নিতে সাহায্য করবে। আপনার শরীর হয়ে উঠবে সতেজ। এরকম আরও কার্যকরী ঘরোয়া টিপস পেতে নিচের কমেন্ট বক্সে ইয়েস লিখে আমাদের জানান।